আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগ এইসের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো ডিসকভার 35 বাইক নিয়ে। তো এই 35 বাইকটি এই বড় ভাই দুই ভাই চলে আসছে আমার কাছে। তো ওনাদের কাছ থেকে শুনি যে আসলে সমস্যাগুলো কী কী। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম হচ্ছে নিমাই সিং। আমি দিনাজপুর সদর থেকে আসছি। আমার 35 বাইকটার সমস্যা হচ্ছে, এক নম্বরে হাইড্রোলিকের তেল থাকে না, দুই নম্বরে হচ্ছে যে গাড়িটার স্টার্টিং প্রবলেম, সকালবেলা স্টার্ট হয় না ঠিকঠাক মতো, আর একটা সাউন্ড আসে অন্যরকম, যেটা সমস্যা। তারপর আরও অন্যান্য সমস্যা আছে যেগুলো খুঁটিনাটি। ভাইয়ের কাছে আসছি, ভাইয়ের ভিডিও দেখি, ভালো লাগে। আসলে ভাই অনেক ভালোভাবে কাজ করে এবং অভিজ্ঞতার সহিত কাজগুলো করে, এই কারণে আমি এখানে আসা। ভাই আমার গাড়িটা একটু দেখুক ভালোভাবে, এটাই আমি চাই ভাইয়ের কাছে। ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, চলুন আমরা আগে শুনি, আমরা আগে বিষয়টা দেখি যে ইঞ্জিনের সাউন্ডে কীরকম খারাপ আসে। তো ভিউয়ার্স, বাইকটার সাউন্ড শুনুন। সিলিন্ডার থেকে ট্যাক সাউন্ড আসতেছে। এখানে আরেকটা বিষয়, 35 বাইকের হেড থেকে একটা ঝিরঝিরি সাউন্ড আসে। এই ঝিরঝিরি সাউন্ডে কেন আসে এটা সমাধান দিব ইনশাল্লাহ। কিন্তু বিষয়টা হলো যেটা, টাইম এন্ড চেন এত পরিমাণে টাইট দিয়ে দিছে যে অ্যাডজাস্টার, আমি আপনাদের দেখাই যে কত পরিমাণে টাইট দিয়ে দিছি। এইভাবে টাইট দিলে ইঞ্জিনের জন্য মারাত্মক ক্ষতি। ইঞ্জিন প্রচুর পরিমাণে হিট হবে এবং ইঞ্জিনের ভিতরে যে ক্যামশ্যাফট, ক্র্যাঙ্কশ্যাফটের যে বিষয়গুলো, এগুলো দ্রুত নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন অ্যাডজাস্টারের অবস্থা, তারা দেখেন পুরা এখানে তেনা ঢুকেই দিয়ে জাম করে দিছে। আমি যদি টাইট দিচ্ছি তাহলে আপনার টাইট হচ্ছে, কিন্তু তারপরে হেড থেকে ঝিঝিরি সাউন্ড আসতেছে। এখানে আরেকটা বিষয়, এই বাইকটার 6 মাস আগে ইঞ্জিনের কাজ করানো হয়েছিল। যে দেখেন সিলিন্ডারের ভিতরে একটা দুইটা না, আমার মনে হয় যে 4টে হেডের সিলিন্ডার গ্যাসকেট দিয়েছে। তো দিয়ে আপনার টাইম ইঞ্জিনটা বেশি টাইট করে দিয়েছে, সবই ঠিক আছে। আর অ্যাডজাস্টার তো আমি আপনাদেরকে শুরুতেই দেখাইলাম যে ওটা একদম টাইট করে দিয়েছে পেকিং দিয়ে। তো এই জন্য বিষয়টা হলো যেটা, বাইকটার আপনার ইঞ্জিনের সাউন্ডও দ্রুত নষ্ট হয়ে গেছে, ইঞ্জিনটা অতিরিক্ত হিট হচ্ছে, আর সাউন্ড তো ভালোর থেকে খারাপ হয়ে গেছে। কারণ ভাই যখন বাইকটা সকালবেলা স্টার্ট দেয় একটা সাউন্ড আসে। তো এটার কারণ হতে পারে ক্র্যাঙ্কের বেয়ারিং বা আপনার ক্যাম্পশাফটের যে বিষয়গুলো এগুলো থাকবে। আর ঝিঝিরি সাউন্ডগুলো, এগুলো এখন আমরা হেড সিলিন্ডার খুলে দেখবো যে আসলে ওখানে কীরকম ত্রুটি পাওয়া যাচ্ছে। তো ভিউয়ার্স, এই যে দেখেন সিলিন্ডারটা দেখেন যে আপনার মোটা শিরিষ কাগজ বা স্পট বোঝা যাচ্ছে। এই পিস্টনটা আপনার এক জায়গায় টাইট, এক জায়গায় লুজ, যার কারণে আপনার ট্যাক সাউন্ড আসতেছে। আর দ্বিতীয় নম্বর বিষয়টা হলো যেটা ভালভের গাইডের সমস্যা আছে এবং সেলফ বলের সমস্যা আছে। তো এই পার্টসগুলো আমরা অ্যারেঞ্জ করে আপনাদেরকে পুরো বিষয়টা আবার বুঝাই দিব। আপনারা দেখলেন সিলিন্ডারের প্রবলেম ছিল, তো আমরা সিলিন্ডারটা স্লিপ করে স্টেডি পিস্টন লাগাই দিয়েছি, আর তার সঙ্গে ভালভ হেডের কাজও করে নিয়েছি। তো হেডের বাজে অবস্থা ছিল, তো হেডের গাইড করার পর অবশ্যই 35 বাইকগুলোতে দেখবেন যে আপনার কম্প্রেশন যেন ঠিক থাকে। কম্প্রেশন বলতে এটাই, এই যে আমি টান দিচ্ছি ওদিকে গাইডের সামনের অংশ হাত দেওয়া আছে, এই যে দিক চাপ দিবেন। যদি আপনার ভালভ অটোমেটিক যায় তাহলে বুঝবেন যে আপনার গাইড ঠিক আছে। আমি জোরে চাপ দিব, দেখেন সাউন্ড আসতেছে, তাহলে আপনার হেড থেকে কোনো ঝিরঝিরি সাউন্ড আসবে না, যেটা আমরা অনেকে মনে করি যে ট্যাপেট বা রকার আমের সমস্যা। তো এই জন্য যদি আমরা অতিরিক্ত পরিমাণের ট্যাপেট টাইট দিয়ে দিই, সেক্ষেত্রে ক্যাম রকার দ্রুত নষ্ট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো আমাদের হেডের কাজ কমপ্লিট, হেডটা এখন আমরা সেট করব। এই যে পুরাতন ক্যামেরার অবস্থা দেখেন যে দাউদ চুলকানি হয়ে গেছে, ছাড়া এরকমটা হয়ে গেছে। এই জন্য আমরা ক্যামশ্যাফট এবং রকার আর্ম দুটোই পরিবর্তন করে দিলাম। তো ভিউয়ার্স, বিদ্যুৎ নাই, আসলে কতটুকু ভিডিওটা ভালো হবে জানি না। তো ক্যামশ্যাফটের আমাদের অরিজিনাল, রকার পিন সবগুলোই অরিজিনাল। তো আমরা টাইম ইনসেন্টার মোটা লাগাচ্ছি। এই পালসার বাইক বলেন, ডিসকভার 35 বাইক বলেন, এই বাইকগুলোর ক্লাস প্লেট এবং টাইম ইনসেন্ট একটু দ্রুত নষ্ট হয়ে যায়। তো আমরা মোটা টাইম ইনসেন্ট লাগাই দিলাম পালসার 35-এর। এই টাইম ইনসেন্ট না হলেও 40,000 কিলোমিটার চলবে, আর সাউন্ডটাও ভালো থাকবে। অবশেষে বাইকটা আমাদের রেডি। তো ভাইয়ের কাছ থেকে শুনি যে আসলে ঠিক হলো কিনা বা পারফরমেন্স উনি কেমন পাবেন আশা করেন। তো ভাই বলেন।
অ্যাকচুয়ালি ভাই আমি গাড়িটা প্রথমে মানে যেভাবে নিয়ে আসছিলাম সেইভাবে তার তুলনায় অনেক বেশি ভালো হয়েছে। আর দ্বিতীয় কথা হলো যে গাড়িটা ভারী চলতেছিল, এখন ফ্রি, একদম অনেক ফ্রি গাড়িটা। আশা করি আমি ভালো পারফরমেন্স পাবো আর এবং খুব ভালোভাবে কাজ করছে ভাই। আমি নিজে থেকে দেখে ভালোভাবে দেখলাম যে ভাই কীভাবে কাজগুলো করলো। আমি বলতে চাই পরিশেষে এটাই যে আসলে এই ভাইয়ের কাছ থেকে আপনারা যদি কাজ করেন খুব সুন্দর এবং নিখুঁতভাবে কাজ পাবেন, এইটুকু আমি আশাবাদী আর কি ভাইয়ের কাছ থেকে। ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, আসলে বিদ্যুৎ না থাকার কারণে ভিডিওটা আমরা ওইভাবে মানে সুন্দরভাবে করতে পারি নাই, যতটুকু পারছি। আশা করি আপনাদের ভালো লাগবে, লাইক করে দিবেন। এখন চলুন আমরা ইঞ্জিনের সাউন্ডে শুনি। ইঞ্জিনের যে ব্যাট সাউন্ডে ছিল টিক টিক সাউন্ডটা, ওই সাউন্ডটা এখন আমাদের নাই। আর থোতল দিব, থোতল দেওয়ার পর কোনো ঝিরঝিরি সাউন্ড আসে কিনা এটাও আপনারা দেখবেন। তো ভিউয়ার্স, আমরা মাত্র বাইকটা ওকে করলাম। তো ইঞ্জিনের সাউন্ড শুনুন, আগের টেকটিকি সাউন্ডটা আছে কিনা। আপনার ইঞ্জিন থেকে টিকটিকি ঝিরঝিরি কোনো সাউন্ড নয়, একদম স্মুথ সাউন্ড। আমরা সিলিন্ডার স্লিপ করা, হেডার সিট গেট করা, আপনার ক্লাস কভারের মধ্যে আমরা ক্লাস প্লেট আর প্রেশার প্লেটটা শুধু পরিবর্তন করছি। তো পিস্টনটা বা স্লিপটা একটু ফ্রি হয়ে গেলে সাউন্ড আরও স্মুথ হয়ে যাবে এবং টপ স্পিডও আরও উনি বেশি পাবে। এখন অনেক রেডি পিক আপ আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।